হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর ক্রয় বিক্রয়ের জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। বন্ধুরা, আজ নিয়ে এসেছি খুবই ভালো একটি ট্র্যাক্টর। বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর, তাই কোথাও কোনো স্কিপ করবে না। বন্ধুরা, রিকোয়েস্ট রইলো, কোথাও কোনো স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে বন্ধুরা। তবেই তো সঠিক ইনফরমেশন পাবে। স্কিপ করলে সঠিক ইনফরমেশন পাবে না, পুরো সঠিক ইনফরমেশন পাবে না। তাই কোথাও কোনো স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে বন্ধুরা। স্বরাজ 960 FE সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। বন্ধুরা, এই ট্র্যাক্টরটির কথাই বলছিলাম তোমাদেরকে, খুব ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালারের দিকে দেখো। বন্ধুরা, কালার খুব ভালো আছে, অরিজিনাল কালার আছে, এখনো খুব ভালো কালার আছে। বন্ধুরা বন্ধুরা ট্র্যাক্টরটির ইঞ্জিনের টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের সামনের টায়ারগুলিতে রাবার আছে 45 থেকে 55%। ইঞ্জিনের বড় টায়ারগুলির দিকে লক্ষ্য করো। বন্ধুরা, খুব ভালোভাবে লক্ষ্য করো, রাবার আছে 55 থেকে 60%-এর মতো। খুব ভালো টায়ার আছে এখনো। বন্ধুরা বন্ধুরা ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে। বন্ধুরা, কোনো প্রকার সমস্যা নেই, এখন কাজ না করালেও চলবে, কাজ না করেও এখন খুব ভালোভাবে চলবে। বন্ধুরা বন্ধুরা ট্র্যাক্টরটির পেপার আপ টু ডেট আছে, পুরো পেপার আপ টু ডেট আছে। ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপ টু ডেট আছে। তাই নাম ট্রান্সফার হয়ে যাবে, নাম ট্রান্সফার নিয়ে কোনো প্রকার চিন্তা করতে হবে না, কোনো সমস্যা হবে না, নাম ট্রান্সফার হয়ে যাবে। বন্ধুরা বন্ধুরা ট্র্যাক্টরটি হচ্ছে 2016 মডেলের ট্র্যাক্টর। বন্ধুরা, খুব ভালো ট্র্যাক্টর আছে, 2016 মডেলের ট্র্যাক্টর। বয়সও খুব কমই আছে। বন্ধুরা, কালার ইঞ্জিন অনুপাতে বয়স খুবই কম আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে মাত্র 3,75,000 টাকা। তবে বন্ধুরা, একটা কথা খুব ভালোভাবে শুনবে, যেহেতু সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর বন্ধুরা, তাই দাম কোনো ফিক্স নয়। কথা বলবেন, দাম কম হবে 5,000, 10,000, 30,000, যেমন কথা বলবেন সেরকম কম হবে বন্ধুরা। তবে কথা বলবেন বন্ধুরা, দাম কম হবে, কোনো ফিক্স দাম নয়। বন্ধুরা ট্র্যাক্টরটি লোকেশন বা ট্র্যাক্টরটি যেখানে আছে বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া জেলাতে। খুব ভালো ট্র্যাক্টর আছে, তাই কেউ যদি নিতে চাও, ভিডিওর ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, পার্টির কন্ট্যাক্ট নাম্বার। বন্ধুরা, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর কোনো বন্ধু যদি সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর বিক্রয় করতে চাও বা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চাও, তবে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে লাস্টে 17 নম্বরটি, সেই নম্বরে ছবি পাঠাবেন। ধন্যবাদ।